আমি আজকে বসে যখন গেম খেলছিলাম একটা ছেলে এই জায়গায় ঘুরছিল। আমি বলছিলাম তুই এটা কি করছিস? ও বলছে আমি এই জায়গায় ঝর্ণা করছি। আমি বলছি ঝর্ণা কি এরকম করে? ও বলছে ঝর্ণা তুই করতে পারলে 1000 টাকা দেবো। 1000 টাকার কথা শুনে ওর হাত থেকে আমি সেই বোতলটা নিয়ে নিলাম। নিয়ে কিন্তু আমার এবার জাদু দেখো। প্রথমে আমি বোতলটা নিয়ে একটা পিন নিলাম, তারপরে সেই গায়ে কিন্তু আমি ফুটো করছিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি এইভাবে কিন্তু সে এক জায়গায় থেকে আর এক জায়গা ফুটো করে নিলাম। তারপরে সেই বোতলটা নিয়ে কলে নিয়ে আসলাম। তারপরে সেই কলে বোতলটা ভরে নিলাম। ভরে নেবার পরে দেখো এবার আমরা প্রথমে একবার আমি চাপে দেখলাম যে এটা কিন্তু কাজ করছে। তারপরে আমি দেখতে পাচ্ছি ঝর্ণাটা কিরকম লাগছে। ওর হাতে দিয়ে বললাম দেখ এইভাবেই ঝর্ণা করতে হয়। আর আমি